নিজেকে সুস্থ রাখতে এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য আপনাদের প্রিয় চ্যানেল হোমমেড হেলথ টিপসকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি দাবিয়ে দিন। বন্ধুরা, আজকের ভিডিওতে এমন একটি টিপস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব যার ব্যবহারে আপনার বুকের জমে থাকা কফ এবং শ্লেষ্মাকে খুব সহজেই বাইরে বের করতে পারবেন। বন্ধুরা, যদি আপনার বুকে কফ জমে থাকে এবং তার কারণে আপনার বুকে একটি চাপ অনুভব হয় এবং বহুবার আপনি চেষ্টা করছেন কাশির মাধ্যমে সেই কফকে বাইরে বের করার, কিন্তু কোনোভাবেই তা বের হচ্ছে না, তাহলে আজকের এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওতে বলা উপায়ের ব্যবহারে আপনার বুকের জমে থাকা কফ খুব সহজেই বাইরে বেরিয়ে যাবে এবং তার পাশাপাশি কাশির সমস্যা থেকেও আপনি সম্পূর্ণভাবে মুক্তি পাবেন। বন্ধুরা, এই উপায়ের 2 থেকে 3 বারের ব্যবহারেই আপনি চমৎকার উপকারিতা লক্ষ্য করতে পারবেন। আপনার বুকের চাপ ধরে থাকা কমে যাবে এবং আপনি প্রাণ খুলে শ্বাস নিতে পারবেন। তো বন্ধুরা, আসুন দেখে নেওয়া যাক এই উপায়টি আমাদের কিভাবে তৈরি করতে হবে। বন্ধুরা, উপায়টি তৈরি করার জন্য সবার প্রথমে আমাদের প্রয়োজন হবে একটি আদার টুকরো। বন্ধুরা, যদি আপনার কাশি বা ভাইরাল ফ্লুয়ের মতো সমস্যা হয়ে থাকে, সেই সমস্যাকে দূর করতে আদা যথেষ্ট হেল্প করে থাকে। বন্ধুরা, এটি ঘরে থাকা এমন একটি জিনিস যা আয়ুর্বেদিক পদ্ধতিতে আপনার সর্দি কাশির সমস্যাকে দূর করে। তো বন্ধুরা, আদার পাশাপাশি আরও একটি জিনিস আপনার দরকার হবে, আর তা হলো লবঙ্গ। বন্ধুরা, এই লবঙ্গের মধ্যে থাকা অ্যান্টি ইনফ্ল্যামেটরি কম্পাউন্ডস আপনার সর্দি কাশির সমস্যা দূর করার পাশাপাশি যাদের গলা ভারী বা গলায় ব্যথার মতো সমস্যা লেগে থাকে তাদের জন্য ক্লোভস যথেষ্ট হেল্পফুল। বন্ধুরা, এই লবঙ্গ যে কোনো মুদির দোকান থেকে আপনি খুব সহজেই পেয়ে যাবেন। এই লবঙ্গকে মানুষ চা তৈরি করতেও ব্যবহার করে থাকে, যা আপনার গলাকে পরিষ্কার রাখতে সাহায্য করে। বন্ধুরা, আপনি ভাঙা লবঙ্গ ব্যবহার করবেন না, অর্থাৎ যে লবঙ্গের মাথায় ফুল থাকবে না সেই লবঙ্গ আপনি কোনোভাবেই ব্যবহার করবেন না। আপনাকে 5 থেকে 6টি ফুলসহ লবঙ্গ নিতে হবে এবং তার পাশাপাশি প্রায় 10 গ্রামের মতো আদার টুকরো আপনাকে নিতে হবে। বন্ধুরা, এবার এই আদা এবং লবঙ্গ একসাথে ভালোভাবে আপনাকে থেতো করে নিতে হবে। আপনি হামানদিস্তা ব্যবহার করে বা কোনো ভারী জিনিসের সাহায্যে এই আদা এবং লবঙ্গকে ভালোভাবে থেতো করে নিন। বন্ধুরা, এবার আপনার প্রয়োজন হবে 1 গ্লাস দুধ। এই দুধের মধ্যে থেতো করে রাখা আদা এবং লবঙ্গ অ্যাড করুন, আর তারপর এটি হালকা আঁচে আপনাকে ফোটাতে হবে। যেভাবে আপনি দুধ গরম করেন ঠিক একইভাবে এই দুধকেও আপনাকে গরম করতে হবে। বন্ধুরা, দুধ যখন ফুটতে শুরু করবে তখন গ্যাস বন্ধ করে এই দুধ আপনি ভালোভাবে ছেঁকে নিন। বন্ধুরা, ছেঁকে নেওয়ার পরে আপনি লক্ষ্য করবেন এর মধ্যে আদা এবং লবঙ্গের রস ভালোভাবে মিশে গেছে। বন্ধুরা, এবার সবশেষে যে জিনিসটি এর মধ্যে অ্যাড করতে হবে তা হলো মধু। এর মধ্যে কোনোভাবেই চিনি ব্যবহার করবেন না, আপনাকে মধুই ব্যবহার করতে হবে। কারণ মধু একদিকে যেমন এই দুধের স্বাদ বাড়িয়ে তুলবে, তার পাশাপাশি মধু বুকে কফের সমস্যা দূর করতেও সাহায্য করে। বন্ধুরা, এখানে আমি আপনাদের বলে রাখি, যদি আপনি এই মধুর পাশাপাশি অন্যান্য কিছু হেলদি প্রোডাক্ট কিনতে চান তাহলে আমি ডেসক্রিপশনে তার লিঙ্ক দিয়ে দেব, আপনি সেখান থেকে পারচেস করতে পারেন। তো প্রায় 1 চামচের মতো মধু এর মধ্যে আপনি অ্যাড করুন। তবে বন্ধুরা, যাদের ডায়াবেটিসের সমস্যা রয়েছে তারা মধু ছাড়াই এই দুধ ব্যবহার করবেন। তো বন্ধুরা, মধু অ্যাড করার পর এই রেমেডিটি সম্পূর্ণভাবে তৈরি হয়ে যাবে। এই রেমেডিটি আপনাকে রাতে সাধারণ দুধের জায়গায় ব্যবহার করতে হবে, অর্থাৎ রাতে যে আপনি দুধ পান করেন তার পরিবর্তে এই দুধ আপনাকে পান করতে হবে। আর এর ফলে আপনি 2-1 দিনের মধ্যেই লক্ষ্য করবেন আপনার বুকের জমে থাকা কফ সম্পূর্ণভাবে দূর হয়ে গেছে এবং আপনি প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারছেন। বন্ধুরা, এই ড্রিঙ্ক আপনাকে সামান্য গরম অবস্থায় পান করতে হবে এবং এটিকে একবারে আপনি পান করবেন না, ধীরে ধীরে এই দুধ আপনি পান করুন। রাতে ঘুমানোর 1 ঘন্টা আগে এই দুধ আপনি পান করুন, আর তারপর আপনি লক্ষ্য করবেন আপনার বুকে জমে থাকা কফ দূর হতে শুরু করবে, শ্লেষ্মার সমস্যা দূর হবে এবং সবশেষে আপনার কাশির সমস্যাও সম্পূর্ণভাবে দূর হয়ে যাবে। বন্ধুরা, ঘরোয়া টিপসের উপরে যদি আপনি অন্যান্য কোনো ভিডিও দেখতে চান তাহলে এই আই সিম্বলের উপরে ক্লিক করুন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করুন, আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ প্রবলেম থেকে মুক্তি পেতে পারে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।